আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে টিএইচ মিলন খান চ্যানেলটির পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন। বর্তমানে লোডশেডিং এক ভয়াবহ রূপ ধারণ করেছে। ঢাকায় এই লোডশেডিং 1 ঘন্টা করে থাকলেও ঢাকার বাইরে লোডশেডিং হয় দীর্ঘ সময় ধরে। লোডশেডিংয়ের সময় অন্ধকার ভুবনকে আলোকিত করতে আমরা রাস্তায় বিক্রি হতে দেখতে পাই 100 টাকা মূল্যের এই সস্তা লাইটগুলো, যা দেখতে খুবই চমৎকার এবং কিছুটা ভারী। তো আমার হাতে থাকা এই লাইটটি কিছুদিন ব্যবহার করার পর হঠাৎ লাইটটির এলইডি বাল্বগুলোর সমস্যা দেখা দেয়, যা আপনারা এই যে সুইচটা যখন আমি ক্লিক করলাম তখন এই যে বাতিটি জ্বলছে আবার নিভছে, আবার মানে অনেক সময় বেড়ে যাচ্ছে আবার কমে যাচ্ছে। এই সমস্যাটি খুঁজে বের করতে লাইটটিকে খুলে ফেলবো এবং সাথে দেখে নেব অতি উজ্জ্বল এই লাইটটিকে তৈরিতে কি ব্যবহার করা হয়েছে। এই লাইটটির ফ্রেমে মোট 4টি স্ক্রু ব্যবহার করা হয়েছে। তো এই 4টি স্ক্রু আমরা এখন খুলে নেব। লাইটটি সস্তা হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এখানে লাইটটির ভেতরে একটি মোবাইলের পুরনো ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তাছাড়া ব্যবহার করা হয়েছে একটি ডায়োড এবং একটি রেজিস্ট্যান্স, তাছাড়া একটি এলইডি লাইটও ব্যবহার করা হয়েছে এবং একটি সুইচ এবং চার্জের জন্য একটি চার্জিং পোর্টও ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আমাদের এই লাইটের যে সমস্যাটি আছে সেটি হচ্ছে এখানে একটি সুইচ আছে, এই সুইচটি নষ্ট হয়ে গিয়েছে। আরেকটি বিষয় যেটি হচ্ছে এই লাইটটি যে অনেক ভারী হয়ে থাকে, তো এইটি ভারী হওয়ার মূল কারণ হচ্ছে এই ব্যাটারির সাথে একটি গ্লাসের টুকরো ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু আপনাদের উঠিয়ে দেখাই, এই যে এখানে একটি গ্লাসের টুকরো ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আসলে লাইটটি অনেক ভারী দেখায়। এখানে একটি গ্লাসের টুকরো ব্যবহার করা হয়েছে, যার কারণে আসলে লাইটটি যখন আমরা ধরি তখন এটা অনেক ভারী অনুভব হয় আমাদের কাছে। তো দেখুন, সস্তা একটি লাইট, তো এটিকে আসলে ভ্যালুয়েবল করার জন্য এখানে একটি গ্লাসের টুকরো ব্যবহার করা হয়েছে এটিকে ভারী করার জন্য। তো এই সুইচটিতে হচ্ছে সমস্যা এই লাইটটিতে। তো এখন আমরা এই সুইচটি পরিবর্তন করব। তো এই সুইচটি আমাদের সমস্যা ছিল, সুইচটি আমরা খুলে ফেলেছি। তো এই সুইচটির জায়গায় আমরা একটি নতুন সুইচ লাগিয়ে দিব। তো এই সুইচটির জায়গায় আমরা এই সুইচটি লাগাবো। তো আমাদের সুইচটি লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা একটু টেস্ট করে দেখি, এখানে বাতিটি কিন্তু এখন উজ্জ্বলভাবে জ্বলছে। তো আমরা আরেকটি কাজ করব, যেহেতু এখানে একটি পুরাতন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তো আমরা চেষ্টা করব এখানে এই ব্যাটারিটি ফেলে দিয়ে এই ব্যাটারিটি ব্যবহার করতে, যাতে এটি বেশি দিন ব্যবহার করা যায় বা এটা বেশি দিন লাস্টিং করে। তো আমরা এখন যে ব্যাটারিটি নিয়েছি এটি হচ্ছে 3300 mAh-এর ব্যাটারি। তো এইটি যদি আমরা এখানে ব্যবহার করি, এই লাইটটি কিন্তু আমরা দীর্ঘদিন ভালোভাবে ব্যবহার করতে পারবো। তো ব্যাটারির প্লাস এবং মাইনাস যে সংযোগ দুটি আছে, তো এখানে আমরা একটু রাং লাগিয়ে নেব যাতে ঝালাইয়ের সময় কোনো সমস্যা না হয়। লাইটের সাথে আমরা ব্যাটারির যে সংযোগটি আছে এটি করিয়ে দিব।
তো আমাদের সংযোগটি দেওয়া শেষ। তো আমরা প্লাসের সাথে প্লাসের সংযোগটি এবং মাইনাসের সাথে মাইনাসের সংযোগটি দিয়ে দিয়েছি। এখন আমরা লাইটটিকে পুনরায় লাগিয়ে নেব। তো এখানে ব্যাটারিকে আগের ব্যাটারিটি যেভাবে লাগানো ছিল তো সেইভাবে আমরা লাগিয়ে দেবো। এখানে একটি ডাবল কস্টিপ ব্যবহার করা হয়েছে। তো এটাকে আমরা গ্লাসের উপর লাগিয়ে দেই এবং সেইভাবে আমরা ব্যাটারিটিকে বসিয়ে দিই এখানে। লাইটটি কিন্তু অনেক উজ্জ্বলভাবে জ্বলছে। ব্যাটারিটি ফুল চার্জ করা ছিল। তো আমি যদি আমার লাইটটি অফ করে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর আলো দিচ্ছে। তো এটি কিন্তু বিদ্যুৎ চলে গেলে আমাদের খুবই উপকারে লাগে। তো একটি বিষয় জানিয়ে রাখা ভালো যে যখন আমি লাইটটি জ্বালাচ্ছিলাম, যখন আমি এখানে যে বাল্বের চিপটি রয়েছে তো এই চিপটি কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছিল, যা আসলে এই লাইটটির জন্য ভালো না। দেখা যায় চিপটি যদি গরম হয়ে যায় যে বাল্বগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এ হচ্ছে বাজারে বর্তমানে পাওয়া যে সস্তা লাইটগুলো তার মধ্যে একটি। তো খুব ভালো ব্রাইটনেস দেয় লাইটটিতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।